হ্যালো আসসালামু আলাইকুম, আমরা রাফিদ হক এন্ড ওয়েলকাম টু ডগো সেজ। কেমন আছেন আপনারা সবাই? কয়েকদিন আগে আমরা একটা জিনিস জানছি, সেটা হইলো আমাদের যে লেপার্ড গেকোটা আছে ওর নাকি রোদও দরকার, কিন্তু এভরিডে না, অল্প অল্প কইরা 3-4 দিন পর পর। তো ওর ইনক্লোজারের মধ্যে তো রোদ অনেক সুন্দর পড়ছে মাশাআল্লাহ, কিন্তু জেনুইনলি রোদ লাগাইতে হইলে ওর একটু বের করতে হইব, নাহলে হাইডে যায় বয়ে থাকবো। হ্যালো পোগো, আমাদের টাইগার কিন্তু ঠিক এইদিকেই শুয়ে রয়েছে, ঘুমাইতেছে বান্দায়, কিন্তু ওর বেশি একটা সামনে আমাদের পুকুরে নিয়ে যেতে পারুম না। তো কিছুক্ষণ একটু রোদ নেই, কত 10-12 মিনিট ম্যাক্স, খেলি ওরে নিয়ে এনে। বুঝলাম না পোগো, তুই ওইদিকে কেন যেতে চাইতেছস? ওইদিকে কেটা দেখছস? এক কেটে মিলি সেকেন্ডে খায় ফেলে তোরে, মিলি সেকেন্ডে। ওরে আবার ওইদিক যায়। টাইগার উঠছে, এটা ভালো সংকেত না। চলো তো, বাপ রে বাপ, টাইগার আসতে। ওগো ওগো ওইদিকে ভাগতেছে। টাইগারে কি আটকাইছি রে ভাই। ও ওদিক যা যা, ওদিকে থাকা আবি না এদিক। ওগো চলো, ভূত হয়েছে। ভাইরে ভাই, কি সিনটা দেখাইলো টাইগারে, দেখছেন? উইরাইছে একেবারে ওটা খাওয়ার লেগা। ভূত রোদ লয়ে গেছে তোর বাবা, যা করে যা। নাম তুই ঘরের ভিতর থেকে রোদ লে ভাই, ঘরের ভিতর ছিল। আর তুমি বাঘের বাচ্চা টাইগারে ঠিকই পকড়ে খাইতে চেয়েছিল। কেউ যখন কোনো গার্ডের জন্য কোনো কুকুর নিয়ে আসে, তো তখন ওরা আমার একটা টেক্সট দেয়, বলে যে আমার কুকুরগুলারে হিংস্র কিভাবে বানাবো। এটা একটা মানে ভুল প্রশ্ন। আপনারা যদি চিন্তা করেন যে কুকুরে হিংস্র বাড়াইলে ভালো গার্ডিং দিব, তাহলে এটা ভুল। আমার কুকুরগুলারে কি হিংস্র মনে হয়? অনেক টাইমে একটা জিনিস ম্যাটার করে যে আপনার ডগটা কোন ব্রিডের। এই যে বুলডগ টাইপের যদি হয়, যে আমাদের রিস, ঠিক আছে, এদের এনার্জি লেভেল একটু এমনিতেই হাই, টেরিটোরিয়াল, মারামারি করবই। আমাদের সেবাস্টিয়ানের মতো যদি হয়, ঠিক আছে, ল্যাব্রাডর, এদের এনার্জি অনেক বেশি, কিন্তু এরা অনেক ইন্টেলিজেন্ট। স্নুপি যেমন রেস্কিউড ডগ, ওর কোনো ব্রিডের নাম চিহ্ন কোনো কিছু নাই, কিন্তু বাংলা কথা বুঝে। স্নুপি বাংলা বোঝো না? হ্যাঁ স্নুপি, হাত মিলাও তো, বাংলা বুঝে। লিও কিছু পারো? পারে না, ওরে শিখাই দিয়ে কিছু ভালো মতো কিছু শিখছে না শিখছে, একটা কমেন্ট পুরাপুরি মারাত্মক ভাবে শিখছে। আমি দেখে কোনটা হোম। পারফেকশন, একটু ট্রেনিং করা এগুলোরে। স্নুপি সিট ডাউন, স্টে খাও একটা। লিও সিট ডাউন। স্নুপি উঠছে কেন? ডাউন থাকো, হ্যাঁ সামনে থাকো, স্টে। সেবাস্টিয়ান আসো। কত কষ্ট পোলাটা। এই সেবো, উপরে না, উপরে গেলি কেন? এখানে আয়। সেবাস্টিয়ান নিচে আসো, সিট ডাউন। স্নুপিও সিট। এই যে বিয়াদবটা, দেখছেন বিয়াদব। সিট লিও, সিট ডাউন, স্টে। তুমি ভুল করছো, আমি এখন খাবো না। তুমি কথা পরে শুনছো আমার। রিস সিট ডাউন স্টে। হ্যাঁ, এখানে কিছুক্ষণ থাকো। এখন আমার কথাটা শুনবো, কারণ একসাথে ওরা স্টে নিয়ে বসে রয়েছে। আর এই জিনিসটা করাইতে কিন্তু আমার একদিনে হয়নি, অনেক দিন ট্রেন করাইছি। তারপর একটা জিনিস হয় কি, কুকুরদের যদি এরকম আমি 90 দিন এই যে এরকম শিখাই, ইভেনচুয়ালি তারা ওই জিনিসটা সারা জীবন মনে রাখে, অভ্যাস হয়ে যায় ওদের। ভালো একটা কাজ করতেছো, সবাই রেখামো, দাঁড়াও, এভাবেই থাকবা। এই তোমার
এই তোমার সুন্দর মতো আমার কমেন্ট তারা নিয়ে নিছে। এখন ওদের প্রেশারটা বেশি বাড়ানো যাবে না, তো আমার একটা টাইম হইলো এখন ওদের ছেড়ে দেওয়াটা। ওকে, সেরা সেরা সেরা। তুই খালি কমেন্টটা ভাঙ্গা বাইরে গেলি কা, মানে কিছুই তোর আহের যায় না। এখন ট্রেনিং তো দেখা দিলাম যে ওরা বসে শুনে বসে থাকে যেখানে বলুন, কিন্তু ওরা কি আমার আদৌ বাঁচাইবো কোনোদিন? কালকের ভিডিওতে আপনাদের দেখাবো না যে আমার কুকুরগুলা কি আমার বাঁচাইবো নাকি। কত সুন্দর মতো গিয়া বসে রয়েছে, আমি কিন্তু এখন ওদের কোনো কমেন্টই দিইনি। ওদের মন চাইছে ওরা একেবারে সুন্দর মতো গিয়া বসে রয়েছে। এতক্ষণ কেউ আছিল না অনেক, এ কারণে বুঝছেস আমি একটা জিনিস টেস্ট করতে পারিনি যে আমার কুকুরগুলা কি আদৌ আমার বাঁচাইবো নাকি। হ্যাঁ তুই তো আমরা জানি যে অনেক রে মোটামুটি আমার সব কুকুরাই চিনে, অ্যাজ ইউ ক্যান সি যে ওইদিকে দাঁড়ায় রয়েছে, কোনো কিছুই না। তো হঠাৎ করে যদি মনে করেন অনেকে আমারে কিছু একটা ধাক্কা মাক্কা দিয়ে দিল, ওদের রিয়াকশনটা কি হইতে পারে আমি দেখি। আমি মনে করি স্নুপি আর রেস আমার বাঁচাইতে আইব। আমি ধরে ভালাম প্যারা লইছি, দেখি হাতে আমাদের একটা বাদ দেব। সে বোধহয় কি করতেছে দেখ, সে বোধহয় তোমারই মারবো, আমারে মারবো। এই আবে আসলে আমার কাম দিতেছে, আমি কি ওর মারলাম নাকি বুঝলাম না। আমারে মারে তো যাক যাক, কাহিনী ভালোই দেয় দিছে সেবুর বাচ্চা, ভালোই কাহিনী দেয় তুই। আচ্ছা তুই সেবু বাঁচাবো না, সেবু তুই বাঁচাবি না, যাবো ঠিক হোম হোম হোম। ঘুমাই গেছিস কেন? এখন তোর খেলকে দিয়ে বই না আমি, তুমি একটা একটা রিস রিস লয়ে বাংলার সামনে আমার মাইটা দেখা রিস এই এই শাবাশ হোম। রিসেটই কি মাইরা দিছিল আমারে বাঁচাইতে আসছে, স্নুপি আয়া পড়ছে বাঁচাইতে আইছে। হ্যাঁ এটা ইয়ার কথা কিছু না ভাই, আমি এটা আর কাটিয়ে সরা না না শাবাশ। রিসে ধরে সিঁড়ি পর্যন্ত অ্যাটাক করতে আইছে, এই হ্যাঁ না আমার সেন্স নাই যে আমি ডাট খাবো, আমার সেন্স নাই, আমি দেখতেছি খালি ওই যে একটু পরে উঠবো আমি শেষ, আমার পা যাইতো পুরা। আজকে আমার গেকো রেখা দিতে লইছিল অনেক, এটা গেকোরে বাইরে ছাড়ছি রোজ দিতে, উইরাইছে মারতে এই কিছুক্ষণ আগে। তুই ওরা একটু আটকা, আমি বাচ্চাগুলো সবাই ছাড়ি। আহো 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 দরিস ট্যাগেতে এগুলো আবার টাইগারের কোনো ঝামেলা নেই, বাচ্চা করে কিছুই দেবো না, সমস্যা নেই তোর লগে। এটা টাইগারে বাইবে দেখতেছে কি করবি? আমাদের লায়ন হইল এক নম্বরের ফাট্টু। এই বাচ্চাটা কি সুন্দর করে বয়ে রয়েছে, আছে ক্ষুধা লাগছে না? আসো আসো। যে বৃষ্টি পড়ে আজকাল, এই কারণে ওইটার ভিতরে জায়গাটাও আমরা খুলে রাখছি, যাতে
যাতে এই চিলগুলাও ভিতরে যেতে পারে, ভিতরেগুলোও বাইরে আসতে পারে। আমাদের ফিশ এরিয়ার মধ্যে আমরা একটু পানি কমাইছি, কালকে আমরা আবার অ্যাড করে দিব, কারণ বৃষ্টি পড়ে তো হোপফুলি এইখানে খাবারটা দিলে আমরা মাছগুলার একটু দেখতে পারবো। কই আয় আয়, এই যে জমফাটা এইদিকে সব এনে খাইতেছে, গোল্ডাস্ট গুলাও আইছে, কপ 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 জ্বালা মোনা। এই কি মাছ দেখবি না খাবি? হ্যাঁ দেখবো এবার, এই যে কত সুন্দর সুন্দর মাছ এদিকে। ওই যে একটা বাচ্চা দেখা গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা বাচ্চা দেখছেন, এই যে একটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশের চিলগুলোরে খাওয়ানোর সময় হয়ে গেছে মোটামুটি। ওই যে এই এখানে একটা চিল বয়া খাইতেছে, এনে আরেকটা, এই যে খা। শুরু করি আমরা চিল খাওয়ানো, বিসমিল্লাহ। বুঝলামই না ভাই, আজকে সেবাস্টিয়ান অনেক রে বাঁচায় দিল, কও কাহিনীটা কি? বুঝা গেল যে আমরা নাটক করতেছি এরকম কিছু? অনেক দূর দূর থেকে চিল আসতেছে, এই যে একটা আইছে, ওই যে একটা আইতেছে। খাওয়ানো শুরু করতে না করতে অনেকগুলা চিল চলে আইছে। আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখবো। আই হোপ আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। কি ধোকাবাজিটা করলো সেবাস্টিয়ান? হ্যালো, দেখ আমি একেবারে ওর উপরে মানে না খুশ না, আমার অনেক ভালো লাগছে যে অ্যাটলিস্ট আমারে না হইলে আমার বাইরে বাঁচাই দিচ্ছে। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সুস্থ রাখুক। ঠিক, এন্ড আপনারা দেখতে থাকেন ডগো সেজ।